বিখ্যাত গায়ক কুমার শানুজির জনপ্রিয় গানের কথা সবার জানা, বসন পরমা বসন পরমা। গানে ভক্তের আর্জি সত্ত্বেও দেবী কালী দিগম্বরী, তিনি উলঙ্গিনী। এই সম্পর্কে সনাতন ধর্মে অনেক ব্যাখ্যা রয়েছে, শাস্ত্রেও নানা কথার উল্লেখ দেখা যায়। কেন নগ্নরূপে মা পূজিত হন? মা কালী উলঙ্গিনী কেন? দশমহাবিদ্যা নামে পরিচিত তন্ত্রমতে পূজিত প্রধান 10 জন দেবীর মধ্যে প্রথম দেবী হলেন কালী। দেবী কালীর মূলত 8টি রূপের উপাসনা আমরা করে থাকি। এরা হলেন দক্ষিণাকালী, সিদ্ধকালী, গুহকালী, মহাকালী, ভদ্রকালী, চামুণ্ডাকালী, শ্মশানকালী এবং শ্রীকালী। বাঙালিরা দীপান্বিতা অমাবস্যায় যে কালীর আরাধনা করে তা দক্ষিণাকালী। দক্ষিণ কথার অর্থ ডান দিক। কালী তার ডান পা সরাসরি মহাদেবের বুকে তুলে ধরেছেন, তাই দেবীর নাম দক্ষিণাকালী। এই কালী আবার নগ্নিকা। আবরণ বলতে তার গলায় নরমুণ্ডের মালা। বলা হয় সৃষ্টি এবং ধ্বংসের মাঝে ক্রিয়াশীল যে শক্তি তা সর্বব্যাপক এবং কালজয়ী। এই শক্তির জীবন্ত প্রতীক বা রূপ কালীকে আবৃত করার মতন কোনো পরিচ্ছেদ নেই এই জগতে, তাই তিনি দিগম্বরী। আবার অনেকে বলেন কালীর দিগম্বর রূপ সৃষ্টি, স্থিতি, প্রলয়ের প্রতীক। যোনিদেশ সৃষ্টি, স্তন্দয় স্থিতি এবং উন্মুক্ত জিহ্বা প্রলয়ের প্রতীক। দেবীর এই নগ্ন মূর্তি নিয়ে অনেকের মধ্যেই কৌতূহল রয়েছে, আর এই কৌতূহল মেটাতে হলে দেবী রূপের প্রকৃত তাৎপর্য জানা গুরুত্বপূর্ণ। প্রথমেই বলে রাখা ভালো যে হিন্দু ধর্মের বিশ্বাস মতে আদ্যাশক্তি নিরাকার এবং মানুষের কল্পনার অতীত, কিন্তু ভক্তের সুবিধার্থেই তাকে মানুষের ইন্দ্রিয়বদ্ধ রূপে কল্পনা করা হয়ে থাকে। দেবী কালীর প্রচলিত ও সাধারণের পূজিত মূর্তিটিও তার তেমনই একটি কল্পিত রূপমূর্তি, কিন্তু এই রূপকল্পনার বিশেষ শাস্ত্রীয় তাৎপর্য রয়েছে। তার মূর্তির প্রতিটি অংশই গভীর প্রকৃতি অর্থসম্পন্ন। সংক্ষেপে জেনে নেওয়া যাক সেই অর্থগুলি কি। 1. দেবীর মাথায় কালো চুলের ঢল। তার এই মুক্ত কেশপাশ তার বৈরাগ্যের প্রতীক। তিনি জ্ঞানের দ্বারা লৌকিক মায়ার বন্ধন ছেদন করেছেন, তাই তিনি চির বৈরাগ্যময়ী। 2. দেবীর গায়ের রং কালো। আসলে তিনি যে কোনো বর্ণেরই অতীত, আর কালো রং সকল বর্ণের অনুপস্থিতির প্রতীক। কখনো দেবীকে গাঢ় নীল বর্ণেও কল্পনা করা হয়। তিনি গাঢ় নীল আকাশের মতোই অসীম। তার নীল গাত্রবর্ণ সেই গগনসম অসীমতার ইঙ্গিতবাহী। 3. দেবী ত্রিনয়ন সম্পন্না। এই ত্রিনয়ন চন্দ্র, সূর্য ও অগ্নির ন্যায় অন্ধকার বিন্যাসকারী। এই ত্রিনয়নের মাধ্যমে দেবী যেমন অতীত, বর্তমান ও ভবিষ্যৎ দর্শন করে থাকেন, তেমনি প্রত্যক্ষ করেন সত্য, শিব ও সুন্দরকে, অর্থাৎ বৃহত্তর অর্থে সৃষ্টি, স্থিতি ও প্রলয়কে।
4. দেবী সাদা দাঁতের দ্বারা নিজের রক্তবর্ণ জিহ্বাকে কামড়ে ধরে রয়েছেন। লাল রং রজগুণের ও সাদা রং সত্যগুণের প্রতীক। দাঁতের দ্বারা জিহ্বাকে চেপে ধরে দেবী তার ভক্তকুলকে বোঝাতে চাইছেন, ত্যাগের দ্বারা ভোগকে দমন করো। 5. দেবী মুন্ডমালিনী। দেবীর গলায় রয়েছে মোট 50টি মুন্ডের মালা। এই মুন্ডগুলি 50টি বর্ণ অর্থাৎ 14টি স্বরবর্ণ ও 36টি ব্যঞ্জন বর্ণ বা বীজমন্ত্রের প্রতীক। এই বীজমন্ত্রী সৃষ্টির উৎস। দেবী নিজে শব্দ ব্রহ্মরূপিণী। 6. দেবী চতুর্ভুজা। তার ডান দিকের ওপরের হাতে রয়েছে বরাভয় মুদ্রা, নিচের হাতে আশীর্বাদ মুদ্রা। কারণ দেবী তার সন্তানদের যেমন রক্ষা করেন, তেমনি ভক্তের মনোবাঞ্ছাও পূরণ করেন। বাদিকের ওপরের হাতে তিনি ধরে রয়েছেন খড়গ, আর নিচের হাতে একটি কর্তিত মুন্ড, অর্থাৎ জ্ঞান অসির আঘাতে তিনি যেমন জীবকুলকে মায়াবন্ধন থেকে মুক্তির পথ প্রদর্শন করতে পারেন, তেমনি মায়াচ্ছন্ন জীবের মস্তিষ্কে প্রদান করতে পারেন প্রজ্ঞা কিংবা বিশেষ জ্ঞান। 7. দেবী কোমরে কর্তিত হাতের মেঘলা পরিহিতা। এই হাত কর্মের প্রতীক। মানুষের সমস্ত কর্মের ফলদায়ী দেবী। জীবনচক্রের শেষে সমস্ত আত্মা স্বয়ং দেবীর অঙ্গীভূত হয় এবং পরে মাতৃ জঠর থেকেই পুনরায় তাদের কর্মফল অনুসারে জন্মলাভ করে। 8. দেবীর পদতলে মহাদেব শায়িত। শিব স্থিতি, দেবী গতি। শিব ব্রহ্ম চৈতন্য, দেবী ব্রহ্ম শক্তি। তাদের সম্মিলন ব্যতীত সৃষ্টির উৎপত্তি সম্ভব নয়। বঙ্গে সাধারণত দক্ষিণা কালীর পুজো হয়ে থাকে। এই মূর্তিতে দেবীর দক্ষিণ পদ বা ডান পা মহাদেব শিবের বুকে স্থাপিত থাকে। 9. দেবী নগ্নিকা। তিনি বিশ্বব্যাপী শক্তির প্রতীক। তিনি অসীম। এই চিরশক্তিকে আবৃত করে এমন সাধ্য কোনো বস্ত্রের নেই। দেবী তাই দিগম্বরী। সহজ কথায় দেবী কালিকা সৃষ্টি স্থিতি প্রলয়ের প্রতীক। তার যোনি সৃষ্টি, স্তনোদয় স্থিতি বা পালন ও জিহ্বা প্রলয়ের প্রতীক। দেবী কালিকা কাল বা সময়ের থেকেও উচ্চতর। কালের সীমানা পার করেছেন যিনি, সেই অনন্তকে কোনো জাগতিক বস্ত্রের আবরণে আবৃত করা যায় না। দেবী তাই নগ্নিকা। আবার কোনো কোনো মতে বলা হয়ে থাকে, কালী হলেন শক্তির প্রতীক, আর শক্তিকে কোনো বসন বা আচ্ছাদনে আবদ্ধ করা যায় না। তাই নগ্নিকা রূপেই কালীর ধারণা গড়ে উঠেছে। মা কালী বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির আদি কারণ। জয় শ্রী মহাকাল, জয় মাতারা।